ফাইনালি আমরা নিলাম কাশ্মীরি উইলো ব্যাট। গুড মর্নিং দাদা। মর্নিং মর্নিং। দাদা একদম রেডি হয়ে গেছে। রেডি একদম প্রিপেয়ার, ঠিক আছে? হ্যাঁ একদম ঠিক আছে। চলো। It's so fresh to breathe. Good morning everyone. Welcome back to the channel to a new vlog. Kashmir trip over. আজকে আমাদের লাস্ট ডে ইন পেহেলগাম, বাট কালকে শরীরটা একটু খারাপ ছিল। আজকে সকাল থেকে একদম ফিট। সকালবেলার ওয়েদারটা জাস্ট অ্যামেজিং। আজকে অতটাও ঠান্ডা নেই, সানি ব্রাইট মর্নিং। এই ট্রিপে শেষ ব্রেকফাস্ট, কাল থেকে আবার বাড়িতে। এই ছোলে ভটুরে, চানা, সবই টুকটাক। এখানে সিম্পল থেকে সিম্পল ফ্রাইড আইটেমে ওরা প্রচুর তেল ইউজ করে, টেস্টিও হয় সে কারণে। আজকে লাস্ট ছোলে ভটুরে, কাল থেকে আবার ব্যাক টু মুসলিম। সকাল সকাল ঘুম থেকে উঠেই এই ভিউ, কাল থেকে খুব মিস করবো। এখন হচ্ছে 10:30। আমরা এতক্ষণ টাইম নিয়ে ধীরে সুস্থে ব্রেকফাস্ট করছিলাম। এবার রুমে গিয়ে ফ্রেশ হয়ে লাগেজ প্যাক করে বেরোতে হবে। টার্গেট রাখছি এখান থেকে 12:30টায় বেরোনো, সন্ধ্যে 7:10 মধ্যে ফ্লাইট। ছোটু এসো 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 এসো। তোমার ঠান্ডা লাগছে? অ্যাপেল কই? অ্যাপেল কই? যা অ্যাপেল নেই। কাকাক কাকাক দাদাই কই? কই দাদাই কই? এই ট্রিপে এসে দুটো চেকলিস্ট অ্যাড করলাম। কোলায় যেটা গ্লেসিয়ার, এখানকার সব থেকে বড় গ্লেসিয়ার, সেটাতে একবার ট্রেক করা, আর বাবুর অমরনাথ যাওয়ার ইচ্ছা, আর একবার অমরনাথ যাত্রা। কোলাই হচ্ছে এখান থেকে 2 days 1 night এর ট্রেক। এখান থেকে একদম টেন্টে ফেন্টে গিয়ে রাত্রে থাকতে হবে। এখানকার সব থেকে বড় গ্লেসিয়ার, আমি সমস্ত ডিটেলস নিয়ে রাখলাম। কালকে সারা রাত ধরে অমরনাথ ট্রেকিং এর ভিডিও সব দেখে নিয়েছি, সব চেকলিস্টে অ্যাড করে নিয়েছি। রিভিউটা জাস্ট একটু বড় হয়ে যাক, ওকে নিয়ে বেরিয়ে যাবো। ও তো আধা ট্রিপ এক চোখে দেখে কাটিয়ে দিল। মাংকি টুপি ওর এক চোখ ঢেকে দেয় সবসময়। 1 2 3 সবার কেমন লাগলো এক এক করে শুনি। দাদা আগে বলো। আমার তো সাংঘাতিক ভালো লেগেছে, সবচেয়ে বেশি আনন্দ পেয়েছি ওইটাকে নিয়ে। হাত ধরে ধরে গুড়ু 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 করে নাই নাই করে মনে হয় টোটাল 5-7 কিলোমিটার হেঁটেছি। গুড়ু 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 পাঠান এই কয়েকদিনের প্রোগ্রামে আমার যা অ্যাজাম্পশন আর কি। ওইটাতে সবচেয়ে বেশি আমি রাতে শুয়ে শুয়ে ভাবছি গুড় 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 গুড়। তুমি বলো। দারুণ লেগেছে, খুব ভালো লেগেছে। এই ট্রিপটা সারা জীবন মনে থাকবে। এত মানে এই ট্রিপে প্রত্যেকটা দিনই খুব অ্যাডভেঞ্চারাস ছিল, একদম খুব ভালো ছিল। আর আজকের দিনটা তো আরো, মানে আজকে ঠান্ডাটা একটু কমে গেছে ওয়েদার। ঠান্ডাটা কমেছে কেন? বিকজ টেম্পারেচার 0-তে আসবে, দেন হবে স্নোফল। আচ্ছা আচ্ছা। 2 দিন থাকলাম, বাট একবারও ব্যালকনিটাই দেখা হলো না। এ দেখো, এত পাহাড়ে ঘুরেছি, বাট এ এক আলাদাই সৌন্দর্য। মন খারাপ করছে জেনুইনলি। লাস্ট টাইম আমাদের উত্তরাখণ্ডের ট্রিপটা খুব ভালো হয়েছিল, কৌশানি, রানীক্ষেত, বাট কাশ্মীর হ্যাজ ইটস ওন বিউটি। এনিওয়েজ মোটামুটি আমরা রেডি হয়ে গেছি, এখন প্রায় 12:30, লাগের সমস্ত কিছু রেডি। এবার আর কিছুক্ষণের মধ্যে আমরা বেরোবো। তোর রুমে একটা ব্যালকনি ছিল, তুই জানিস না? হ্যাঁ, আর দেখো এটাকে দেখো, এই তাবাহি দেখো, এখানটা কেটেছে কালকে রাত্রে, নিজের নখে কেটেছে। কেমন লাগলো? And thanks to Mr. Hilal, he is managing everything here. And হিলালের ভাই হচ্ছে জুবের। জুবেরের একটা ব্লগ চ্যানেল আছে, নাম হচ্ছে দ্য জুবের হাসান ব্লগস। তোমরা যদি কাশ্মীরি ব্লগস দেখতে চাও, then you can check this channel, দ্য জুবের হাসান ব্লগস। Thank you, all the best, मिलेंगे फिर से। रूम नंबर 304 and दादा 305। टाटा टाटा, चलो चलो चलो, टाटा टाटा पहलगाम, टाटा, चलो चलो। 1 2 3 1 2 3 1 2 3 যা 1 2 3 কি হলো? এন্ড ফাইনালি আমাদের সমস্ত লাগেজ ছুটে গেল। फयाज भाई, आज लास्ट डेट। थैंक यू जी, जरूर मिलेंगे। अभी तो आपके साथ जाना है श्रीनगर। কোথায় গেল সে? ওই দেখো, দেখেছো? কনসেপ্ট হচ্ছে বাইরে বেরোলেই আমরা রেস্টুরেন্টের দিকে যাব, তো বেরিয়ে দাদা ওদিকে আছে নাকি? এই রিহু
তুই থাক কাশ্মীরে, আমরা গেলাম, টাটা। বরফ পড়লে একটু ফোন করে বলে দিস। ওই দেখো ছুটু ছুটু। ওই বাবা, ওই দেখ ওই দেখ ওই দেখ। আন্না আন্না নাহলে ফ্লাইট মিস হয়ে যাবে। সকালবেলা দাঁত দিয়ে কেটেছে দাড়িটা। এগুলো কি হলো? মাম্মামের কাজ কি হলো? হ্যাঁ, লিপস্টিক। কালকে যে আমরা লাস্ট যে স্টপটা গেছিলাম আরু ভ্যালি, সেখান থেকে কোলায়ের তোমার ট্রেকিং স্টার্ট হয়। তো মোটামুটি সমস্ত ডিটেলস নিয়ে রাখলাম, কখনো যদি প্ল্যান করা যায়। আজকে বেরোনোর আগে আমাদের সবার প্রশ্ন ফায়াজ ভাইয়ের কাছে, আপেল ভ্যালি খোলা থাকবে তো? কারণ আপেল জুস খাবো তারপরে যাবো। 3 গ্লাস তো কম করে হলো, মানে আজকে 10 কেজি আপেল নাকি? আজকে লাঞ্চে আমরা আপেল জুস খাবো। চলো টাটা পেহেলগাম, আবার আসবো খুব তাড়াতাড়ি। দেখো প্রত্যেকবার যখন ট্রিপ শেষের দিকে হয়ে আসে না, একদম লাস্ট ডে, তখন বাড়ি ফেরা একটা টান থাকে, সব কিছু যেন টানছে, ওএনবি টানছে, বাড়ি টানছে। বাট এবার যেন যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে পেহেলগাম থেকে আমরা আবার যদি এখন সোনমার্গ চলে যাই নাকি, ফ্লাইট ক্যান্সেল করে দিই। ওয়েদার, এই বিউটি, সত্যি আমরা দারুণ ওয়েদার পেয়েছি, দারুণ। এই আমরা চলেই যাচ্ছি, বাট শেষবারের মতন ভালো করে একটু পেহেলগাম দেখে নি। ইচ্ছা থাকলো মেতে আসা, মে যখন ঠান্ডাটাও থাকবে, সব গ্রিন থাকবে। বাট সিরিয়াসলি আই উইল মিস দিস প্লেস ট্রুলি। চলো টাটা পেহেলগাম। আমরা যে গ্রামটার মধ্যে দিয়ে এসেছিলাম সেম রাস্তা দিয়ে রিটার্ন যাচ্ছি। এগুলো সব হচ্ছে ওয়ালনাটের গাছ। ঠান্ডা এখানে বিকেলের দিকে অনেক পড়ে যায়। হ্যাঁ, इसके हाथ में कांगड़ी है। কাংরি না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ফেরেন পড়ে থাকে আর ভেতরে থাকে কাংরি হাতের মধ্যে। এরপরে আসবে অ্যাপেল ভ্যালি, তারপরে আসবে স্যাফরন ভ্যালি, অ্যান্ড ধীরে ধীরে আমরা পৌঁছে যাবো এয়ারপোর্ট। আমরা পৌঁছালাম অ্যাপেল ভ্যালি। যাওয়ার সময় এই দোকানটাতে আমরা দাঁড়িয়েছিলাম। এই যে যাবে না বাবু ঘুমিয়ে গেছে, যে আমার জন্য একটু দিয়ে দাও। ভালো ক গ্লাস খাবে? देखिए ग्लास तो खाए कैसे जिगर। হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা অ্যাপেল জুস, মিষ্টি একদম। আমি তো একাই 3 গ্লাস, বাবা 2, ওর পি 1। আলাদাই। অ্যাপেল ভ্যালি থেকে তো আমরা বেরিয়ে গেলাম, অ্যাপেল জুসও গেলাম, বাট এয়ারপোর্টে যাওয়ার আগে আরেকটা জায়গায় আমরা দাঁড়াবো, যেটা আমাদের চেকলিস্টের মধ্যে ছিল, ফেরার পথের জন্য বাকি রেখেছিলাম। দ্যাট ইজ কাশ্মীরি উইলো ব্যাট। ফ্যাক্টরিতে যাবো, কীভাবে কি ব্যাট তৈরি হচ্ছে, কি আছে না আছে দেখবো কি একবার। এখন হচ্ছে প্রায় 2:30, আমরা এই যে হাইওয়ে পৌঁছে গেছি। আর এখানে লাইন দিয়ে ব্যাটের দোকানে দেখো, কাশ্মীরি উইলো ব্যাটস। আমরা এখানটা দাঁড়ালাম, একটু ভেতরে গিয়ে দেখবো কীভাবে কি হচ্ছে না হচ্ছে। বাবু 1 ঘুম দিল এখানে। ছোটু, এই দেখো তোমাদের দেখায়, এখানে ব্যাট তৈরি হচ্ছে। বাপরে বাপ, কত ব্যাট। দাদা এই নেবে নাকি একটা? হ্যাঁ, ইধার এসো এসো এসো। ও এই দেখো উইলো ব্যাটের ফ্যাক্টরি, কাটিং সেকশন।
এখানে কাটিং হয়, ওখানটা শেপিং হয়। ওই যে এখানে কি হচ্ছে, এখানে ফাইনাল ফিনিশিং হচ্ছে। এই যে এক্সক্লুসিভ উইলো ব্যাটের ফ্যাক্টরি ট্যুর, এখানে কাটিং হচ্ছে, ওখানে শেপিং হচ্ছে, আর ওইদিকে হ্যান্ডেল লাগাচ্ছে। হ্যাঁ পোতার সঙ্গে খেলবো, সেটাই তো ভাবছি। কি দাদার সঙ্গে খেলবো না পোতার সঙ্গে, দাদার ছেলের সঙ্গে। এখানে ফাইনাল টাচ দেওয়া হচ্ছে। এটা কিন্তু বেশ ভালো, মানে ফ্যাক্টরি একদম ওপেন আছে, সবাই এসে ঘুরে দেখো। আর ওপরে শোরুম আছে, তো ফ্যাক্টরি তো আমরা ঘুরে দেখে নিলাম। এবার একটু শোরুমটায় যায়, কাটিং শেপিং সমস্ত কিছু এখানেই হচ্ছে। এত শুনেছি কাশ্মীরি উইলো ব্যাটস, ফাইনালি আজকে দেখেও নিলাম কীভাবে তৈরি হচ্ছে। এগুলো সব র্যাক, এই যে র্যাকের মধ্যে সব এত মানে ব্যাটই ব্যাট, মানে স্ট্রং একটা গ্লুয়ের স্মেল। এই দেখো এই ব্যাটটা দেখো, চলো একটু শোরুমটা দেখে আছে। এই দেখো 100% অরিজিনাল কাশ্মীর উইলো। হালকা ঘোড়া ভারী না। আমরা এখানে পুরো ফ্যাক্টরির টোর নিলাম, কি করে ব্যাটগুলো রেডি হচ্ছে সব দেখলাম, অ্যান্ড ফাইনালি একটা ব্যাটও নেওয়া হলো। এটা হচ্ছে কাশ্মীরি উইলো ব্যাট। এবার না এগুলো অনেকগুলো গ্রেড থাকে, যেমন দেখো এগুলো হচ্ছে একদম স্টার্টিং রেঞ্জে, এগুলোর প্রাইস হচ্ছে 1500 মতো। এরপরে 3500 আছে, 4000 আছে, 7000 আছে। এটা হচ্ছে একদম টপ কোয়ালিটি এ গ্রেডের। এই যে ভেন্টসগুলো আছে না, এর উপরে প্রাইস হয়। এখন এটা পুরো একদম র আছে, এর উপরে স্টিকারিং করে দেবে ওরা, অ্যান্ড কুরিয়ারের জন্য 100 রুপিস এক্সট্রা নেবে। সো ইয়েস, এই ব্যাটটা আমরা নিলাম, কিন্তু এটা আমার জন্য না, এটা অরিন্দমের জন্য। অরিন্দম বলেছিল একটা ভালো ব্যাট এখান থেকে নিয়ে যেতে, সেটা আমি পুরো রেডি করে এখানে রেখে যাবো, ওরা কুরিয়ার করে দেবে ডিরেক্ট ব্যাঙ্গালোরে, তার জন্য নিয়েছে 100 রুপিস এক্সট্রা। বাট এই যে কাশ্মীরি উইলো ব্যাট একদম এ গ্রেডেড, মাস্ত। বাবু উঠি বাবালি, ওকে দেখো, ওকে দেখো। আচ্ছা, এটা এখন একদম পুরো খালি আছে, এরপরে ওরা এর উপরে স্টিকারিং করে দেবে, তো ওটা করি। এই যে ব্যাট পুরো খালি ছিল, জিএলএস এখানকার লোকাল স্টিকার লাগানো হয়ে গেল। ঠান্ডা আছে, রেডি টু প্লে। এটা পুরো স্টিকার্স লাগছে, এরপরে এইচ টেপ যাবে, পুরো রেডি হবে। তারপর এখান থেকে এটা স্ট্রেট ব্যাঙ্গালোরে কুরিয়ার হয়ে যাবে। বাবু তুই যদি আরেকটু বড় হতিস তাহলে আরেকটা নিতাম বাবুর জন্য। কোনটা কোনটা ভালো, হ্যাঁ কোনটা? এই আমাদের ব্যাট এখানে রেডি, ফুল স্টিকারিং হয়ে গেছে, এজ টেপ হয়ে গেছে, গ্রিপ টেপও হয়ে গেল। চলে মস্ত, পারফেক্ট, রেডি দাদাই। এই আমাদের ব্যাট তো রেডি, এবার একটা মার্কিং করে দেবো। মার্কিংয়ে কিন্তু আমি আমার সিগনেচার করিনি, যেহেতু ব্যাটটা অরিন্দমে, তাই এএস লিখে দিয়েছে। এই ব্যাটের কাভারও দিয়ে দিয়েছে, সুন্দর, অল ডান। চলো এখন 3:05, ওরা মানডে এখান থেকে শিফট করবে, 4 থেকে 5 দিনের মধ্যে পৌঁছে যাবে। এ ভাই উদয় ছোট কফি খাবে তুমি? কফি না, আমি আর কফি টফি খাবো না। ওরে বাবা, লালিপপ। ভালো ভালো। এই যে ললিপপ গোটা জামায় লাগিয়েছে, আবার এখন বিস্কিট নিয়েছি। বদমাইশি। যেরকমটা শুনলাম এখানে এয়ারপোর্টে একটা চেকিং এক্সট্রা হয়, মানে এয়ারপোর্টে মেন গেটে এন্টার করার আগে সমস্ত লাগেজ স্ক্যান হবে, তারপরে যাব। তাই একটু হাতে টাইম নিয়ে যাওয়া ভালো। এখন অলরেডি প্রায় 3:30 মতন হচ্ছে, আর আমাদের ফ্লাইট হচ্ছে 7:10।
সো উই হ্যাভ টাইম। এখানে হাইওয়ের পাশে একটা সুন্দর ছোটো মতন জায়গা ছিল, এখানে একটু দাঁড়ালাম, রিহুকে খাওয়ানো হবে, আমরা টুকটাক কিছু খাবো, দেন বেরিয়ে যাবো। আরে এদিকে এদিকে এদিকে, এখানটা বুঝি না, এখানে এই সুন্দর একটা ছোট্ট চিমচাম রেস্টুরেন্ট পেয়েছি আমরা। এখানে তাওয়া রুটি একদম গরম গরম, ডাল ফ্রাই আর আলু জিরা, এটা খেয়ে বেরিয়ে যাবো স্ট্রেট এয়ারপোর্টের জন্য। জবরদস্ত গরম গরম তাওয়া রুটি, ডাল, আলু ফ্রাই, বাগানের মধ্যে খাওয়া, সূর্যের আলো, সুন্দর। না না না, ফার্স্ট আর টাইম নেই। ও আচ্ছা আচ্ছা, 4:10 বেজে গেছে অলরেডি। এটাকে দেখো, খোলা মাঠ পেয়ে মজা পেয়ে গেছে। এদিকে আয়। সুন্দর এই ওপেন এয়ারে বসে লাঞ্চটা জাস্ট জমে গেল। কাকার পেছনে দৌড়েছে, কাকা উড়ে গেছে, তুই এমন চিৎকার করেছিস। এদিকে আয়, এখানে আয়, এখানে আয়। কাকা যা, সব কাকা উড়ে গেল। বাবু, সব কাকা উড়ে গেল। হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস, হয়েছে হয়েছে। কি হলো? এখন হচ্ছে 4:30, আমরা হালকা করে লাঞ্চ করে আবার বেরিয়ে গেছি এয়ারপোর্টের জন্য। এখান থেকে আর মোটামুটি 20 to 25 মিনিটস আমাদের লাগবে। বাকি রাস্তা তো একদম টপ ক্লাস, মানে হাইওয়ে তো হয়েই গেছে, আরও হাইওয়েজ হচ্ছে, খুব ভালো রোড কন্ডিশন। এই আমরা শ্রীনগর রেল স্টেশন ক্রস করলাম, মানে এই যে রাস্তাটা, এটা সোজা গিয়ে সামনে রেল স্টেশন, আর আমরা এখন যাবো এদিকে টুয়ার্ডস এয়ারপোর্ট। এখানে সিকিউরিটি একটু ডিফারেন্ট লেভেলেরই। আমাদের এয়ারপোর্টে ঢোকার আগে পুরো চেক হয়ে গেল, আমাদের লাগেজ স্ক্যান হলো, আমাদের চেক হলো। এবার আমরা যাচ্ছি এয়ারপোর্টে, নর্মাল এবার প্রসেস হবে। এখন হচ্ছে 5টা एंड ये আমরা एयरपोर्ट पहुंचलाम। चलिए फयाज भाई, अच्छा लगा। अच्छा 6 दिन, हाँ ज़रूर मिलेंगे। मैं हम लोग आएंगे तो आप ही को कॉल करेंगे, और मेरा कोई फ्रेंड्स कोई भी आएगा तो डेफिनेटली। ठीक है सर, इंशाल्लाह ले जाएंगे। चलिए, थैंक यू थैंक यू। चलिए खोल दी बाबू, टाटा कश्मीर। बोलो अंकल टाटा। बहुत अच्छा लगा आपके साथ घूम के। এই আমাদের সমস্ত লাগে এসে গেছে, চলি কি? আচ্ছা চলো, টাটা, বাই বাই কাশ্মীর, আবার দেখা হবে। আমি তো আজকে শুধু এই একটাই সোয়েট শার্ট পরে এসেছি, না ভেতরেও কিছু নেই, ঠান্ডা লাগছে ভালো। আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন 1 ঘন্টার মতো সময় আছে, 45 মিনিটস টাইম আছে আমাদের হাতে। আজকে এটা এয়ারপোর্টে যা ফুল তবাহি করেছে না, এদিক ওদিক দিয়ে ঢুকে যাচ্ছে, আমরা সিকিউরিটি চেক করছি, ওই দিক ওদিক দিয়ে ঢুকে যাচ্ছে। হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ সিকিউরিটি চেক হয়ে গেছে, আবার ঢুকছে ওর মধ্যে। তারপর যার এই যে আবার যাচ্ছি, কি কারণ নেই। এই ঘুমার হ্যাঁ, এদিকে আমাদের এয়ারক্রাফটের ডিপার্চার টাইম ছিল 7:10 অ্যান্ড বোর্ডিং স্টার্ট হওয়ার কথা ছিল 6:30-তে। এখন অলরেডি 6:45 হয়ে গেছে, কিছুই স্টার্ট হয়নি। আর এই যে এটা ফুল তবাহি করছে এয়ারপোর্টের মধ্যে, আমি এটাকে নিয়ে একটু ঘুরছি। এটা বাস This cute little shikara I got for my home. নতুন home. প্রত্যেক ব্যাপারেই আমি যেখানে যেখানে যাই কিছু একটা নিয়ে আসি মেমোরি হিসাবে রাখার জন্য। এবারে আমরা টাইমই পাইনি শপিংয়ের জন্য, ও খালি ড্রাই ফ্রুটসের দিকে গেছিলো, আমরা কোথাও যাইও নি, কিছু নেওয়া হয়নি। তো এটা আমি জাস্ট এখান থেকে নিলাম, এখন জাস্ট রাখবো আর কি মেমোরি। আমাদের ডিপার্চার ছিল 7:15, এখন 7:10, জাস্ট বোর্ডিং স্টার্ট হয়েছে। এই তবাহিটাকে দেখো, ব্যাস উইন্ডো সিটের আমার যেটুকু আশা ছিল, আর তো কোনো চান্সই নেই। আমিও ছেড়ে দিয়েছি। এ পাকা বুড়ো,
এই কি দেখছো? কি দেখছো? দেখছে না, চাটছে গ্লাসটাকে। 7:40 and finally bye bye Kashmir. এবার এখান থেকে স্ট্রেট চণ্ডীগড়, দেন ওখান থেকে বাড়ি। সেমই ফ্লাইট। আমি সুন্দর সুজি বানিয়ে এনেছিলাম ফ্লাইটে খাওয়াবো বলে, কিছুতে খেলো না। সে কখন ভাত খেয়েছে, আবার কখন বাড়ি পৌঁছাবো তারপরে খেতে পারবে। এখন বাবু ক্যাশু খাচ্ছে। ওফ, আজকে পুরো সবাই এক্সস্টেড তো হয়েই গেছে, বাট বাবুটা আমার সুপার ডুপার এক্সস্টেড হয়ে গেছে। মানে চণ্ডীগড় অব্দি ঠিকঠাকই ছিল, ঘুমিয়ে গিয়েছিল। সেকেন্ড হাফটা মানে সারাক্ষণ একটু কাঁদতে কাঁদতে এসছে, খিদে পেয়েছে খেলো না, ঘুম পেয়েছে, সব মিলিয়ে মিশিয়ে একাকার। বাট ইটস নট টু লেট। অ্যাকচুয়ালি যাওয়ার দিন কানেক্টিং ফ্লাইট ছিল না, তো ফ্লাইট চেঞ্জ, একটা মুভমেন্ট, রাশের মধ্যে কখন টাইম কেটে গেছে বুঝতে পারিনি। বাট আজকে একদম সেই শ্রীনগর থেকে কখন এয়ারপোর্টে ঢুকেছি তখন থেকে মানে আমাদের বেলগামে বেরোনো থেকে জার্নি স্টার্ট হয়েছে, রাস্তার মধ্যে অতক্ষণ, তারপরে এয়ারপোর্টে বসে অতক্ষণ, বাট ফাইনালি ব্যাক টু হোম। কি ভালো লাগছে আমার, মানে গিয়ে ওই বিছানাটায় শুতে পারলে না একদম হেভেন হেভেন লাগবে। বাট আই এম স্টিল মিসিং কাশ্মীর। হ্যাঁ সেটা ঠিক আছে, বাট এবার আরেক টেনশন, লাগেজ কাণ্ড না হয়ে যায় আবার। লাগেজ নিয়ে আমাদের ছাড়া মোটামুটি সবেতে হ্যাঁ, যাওয়ার দিন কি ছিল, ওটা তো বদল হয়ে গেছিল, লাগেজ তো ওরা নিয়ে গেছিল। কিছু না কিছু একটা ঘুরতে পেলে আর কিছু চাই না, ঘুরতে পেলে আরো কিছু চাই না। চলো চলো আরেক রাউন্ড দিয়ে আসি। আরেক রাউন্ড দিয়ে আসো। লাগেজ আর আসে না। কি রে তোর ব্যাগ কই? এতক্ষণে একটা এলো। দাদা এটা আগে এসছে। এবার আমরা একদম এক্সিটের সামনে দাঁড়িয়েছি, যাতে করে কেউ না নিয়ে চলে যেতে পারে। ব্যাগের জন্য ওয়েট করতে করতে রাত্রি 12টা বেজে গেল। এখনো দুটো বাকি, রিহুটটা বাকি। এই রিহুটটা এলো না, আজকাল লাগেজ কাণ্ড হয়নি, সব এসে গেছে। এবার চলো, এই যে হ্যালো, ওই দেখো, এটাকে দেখো। চলো চলো, বাড়িতে আলু সেদ্ধ ভাত, আলু পোস্ত ভাত ওয়েট করে আছে। আস্তে আস্তে, আরে বাপ রে বাপ, রাজধানী ঢুকলো তো পুরো। ও বাজু, কে এসছে এটা? কে কে কে? অলরাইট, সো ফাইনালি আমাদের ট্রিপ ওভার। রাত্রি এখন এক্স্যাক্টলি 12টা অ্যান্ড বাড়ির পথে। কি হয়েছে মা? এই দেখো মশা, দেখো তোর গালে মশা। চলো, ওয়েলকাম হোম। কি হলো? লিফট ছেড়ে সিঁড়ি দিয়ে এই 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 এখন অলমোস্ট একটা। রিহু এই জাস্ট খেয়ে দিয়ে ঘুমালো, আমরা একটু ফ্রেশ হলাম। এবার এখন করছি ডিনার। এই যে ডাল সেদ্ধ ভাত, এখানে একটা মিক্সড ভেজ আর ডিমের ঝোল। কালকে রাত্রে এসে তো ডিনার করে সবাই শুয়ে পড়েছিলাম, এখন সকাল সকাল বাবা বাড়ি যাচ্ছে। সেই ডিনারের চাপ রয়ে গেছে, যার জন্য আর ব্রেকফাস্ট করলাম না। 8টা বেজে গেলেও ব্রেকফাস্ট করিনি, মুড়ি খেলাম, চা খেলাম। বাড়িতে গিয়ে বিছানাটা টানছে, দুপুরবেলা একটু রেস্ট নিতে হবে, তবে শরীর ঠিক হবে। খুব এনজয় করেছি।